Hi everyone, welcome back to my channel. My channel name is Mita's Vlog. আমি ডেলি ব্লগের ভিডিও দেব আর আমার কিছু টুকটাক টিপস, বিউটি টিপস, হেয়ার কেয়ার, কুকিং, সব রকমের আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকে আমি একটা প্রোডাক্টের রিভিউ দিচ্ছি, তো ভালো লাগলে দেখো পুরোটা। আমি সেরকম ভিডিও করিনি কোনো দিন, এই ফার্স্ট টাইম করছি, তো প্লিজ সাপোর্ট করো। আর পরে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, সব রকমের ভিডিও। তো প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো একটা। আজকে আমি এই কেমাই এর হেয়ার ড্রায়ারটা রিভিউ দিতে চলেছি। এটা ভেতরে এরকম একটা ড্রায়ার ছিল, তার সঙ্গে এটা এই ড্রায়ারটা আমি শপ থেকে কিনেছি, এটা তোমরা অনলাইনেও কিনতে পারবে। এটার প্রাইস পড়েছে 600, আর প্রাইস অনুযায়ী আমার এটা ভালোই লেগেছে, খুব একটা খারাপ না। তোমরা এটা ট্রাই করতে পারো কিনে, আমার তো বেশ ভালোই লেগেছে। এই বাটনটা দিয়ে কুল এয়ার বাড়ানো কমানো, এটা দিয়ে হট এয়ার বাড়ানো কমানো, ঠিক আছে? এটা আমি এবার ইউজ করে দেখাবো কেমন ড্রায়ারটা, দেখতে থাকো ভিডিওটা পুরোটা।